আসসালামু আলাইকুম বন্ধুরা। এ সময় হঠাৎ ঠান্ডা কাশি খুব বাড়ছে। কেন হয় এগুলো? ওয়েদার চেঞ্জ হলে আমাদের নাক গলা লাইনিং শুকিয়ে যায়, ফলে ভাইরাস সহজেই ধরে ফেলে। তাই নাক বন্ধ, হাঁচি, গলা ব্যথা আর কাশি শুরু হয়। ঠান্ডা কাশি এর বেসিক ট্রিটমেন্ট কী হবে? নাক বন্ধ বা হাঁচি হলে সেট্রিজাইন বা লিভোসেট্রিজাইন যে কোনো একটি কম্পোজিশনের ট্যাবলেট রাত্রে একটা খাবার পর খেতে পারেন। ড্রাই কফ, কাশি শুকনো হলে ডেক্সট্রোমেটাফেন কম্পোজিশনের ওষুধ, ডেক্সট্রোমেটাফেন কম্পোজিশনের সিরাপের সঙ্গে আরও কম্পোজিশন যোগ থাকতে পারে। ডেক্সট্রোমেটাফেন মেন কম্পোজিশন ড্রাই কফের জন্য, যার ব্র্যান্ড প্রোডাক্ট নেম চেরিকফ ডি, জিডেক্স নামে বাজারে পাওয়া যায়। আরও বিভিন্ন নামে বাজারে পাওয়া যায়। দিনে 2 বা 3 বার খেতে পারেন। ওয়েট কফ মানে ভারী কাশি বা ভেজা কাশি হলে অ্যাম্ব্রোক্সোল বা গোয়াইফেনেশন কম্পোজিশনের সিরাপ, অ্যাম্ব্রোক্সোল বা গোয়াইফেনেশন মেন কম্পোজিশন ওয়েট কফের জন্য, যার ব্র্যান্ড প্রোডাক্ট নেম অ্যাসকোরিলেক্স, ব্রোজিডেক্স বা আরও ইত্যাদি নামে বাজারে আপনারা পেয়ে যাবেন। এটিও দিনে 2 বার বা 3 বার খেতে পারেন। দ্রুত রিলিফের জন্য বা দ্রুত আরামের জন্য স্টিম ইনহেলেশন মানে গরম পানির ভাপ দিনে 2 বার নেবেন, 2-3 বার নেবেন। গলা ব্যথা হলে গরম পানির সাথে লবণ দিয়ে গার্গেল করুন। নিজে থেকে কোনো ওষুধ বা আমাদের ভিডিও দেখে কোনো ওষুধ সেবন করতে যাবেন না। যে কোনো ওষুধ খাবার আগে ডাক্তার বা ফার্মাসিস্টের পরামর্শ অনুযায়ী সেবন করবেন।